আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আজকে চলে আসলাম একটি ঘড়ি নিয়ে, ডিজিটাল ঘড়ি দারাজ থেকে অর্ডার দিয়েছি। তো এখন এটাকে আমি আনবক্স করব, দেখি ভিতরে কি অবস্থা। তো যে সেলারকে অনেক ধন্যবাদ, কারণ এটি আমি অর্ডার করার 3 দিনের মধ্যেই পেয়েছি হাতে। ওই জন্য সেলারকে অনেক অনেক ধন্যবাদ। এরকম ঘাম অবশ্য আমি আগে কখনো দেখিনি, যে 2 সাইডে ঘাম অনেক শক্ত। তো বন্ধুরা দেখুন, এটির প্রাইসটি কিন্তু এখানে দেয়া আছে। এই দেখুন যে এটা যে প্রাইস, টোটাল আমার শিপিং কস্ট সহকারে 714 টাকা পড়েছে। তো এই হলো। এই হলো সেই প্যাকেট। এটা নিশ্চয় সেলার খুলেছে। প্যাকেটের অবস্থা দেখছেন আপনারা যে কি অবস্থা। এই হলো সেই ঘড়িটি, এই সেই ঘড়ি আমার, এই হলো সেই ঘড়িটি। এখানে ওয়াও, 2টি ব্যাটারির প্রয়োজন। আমার 2টি ব্যাটারি কোথায় আছে এখন? আমার 2টি ব্যাটারি প্রয়োজন। ঘড়ির ডিসপ্লে কিন্তু অনেক বড়। এখানে কি কি সুবিধা রয়েছে ঘড়িটিতে? এখানে মান্থ, ডেট, ডে, কাউন্টডাউন, টেম্পারেচার, ঠিক আছে। আর এইটি হলো আজিনা প্যাসিফিক ডিজিটাল ওয়াল ক্লক, আরটিজি। কোন কোম্পানির এটি? আরএফএল প্লাস্টিক। দেখুন, আরএফএল কিন্তু বাংলাদেশের সব জায়গায় ছেয়ে গিয়েছে। যেখানে যায় আরএফএল এর সব কিছুই আছে বর্তমানে মার্কেটে, খাওয়া থেকে শুরু করে। তো এখানে কি কি ফাংশন রয়েছে, ফাংশনগুলো একটু দেখে নিচ্ছি আমরা। টাইমার, অটো ক্যালেন্ডার, অ্যালার্ম, কাউন্টডাউন, তারপরে যে ঘড়ির সেটিংস, 12 আওয়ার, 24 আওয়ার, স্নোজ। এই হলো ঘড়ির যে ভিউটা, এটি কিন্তু এরকমই হবে। তো এখন আমি এটিতে ব্যাটারি লাগাবো। তারপর দেখতেছি এখানে কিছু বাটন রয়েছে, বাটনগুলি কিসের একটু দেখে নিচ্ছি। মোড আছে, মোড আপ ডাউন, তারপরে সিএফ সেট, তারপরটা হলো স্নোজ, অ্যালার্ম, রিসেট। ছোট করে একটা বাটন রয়েছে রিসেট, যদি কোনো কারণে কোনো কিছু না মিলাতে পারে এটিকে চাপ দিয়ে জীবনটাকে রিসেট করে দিতে পারি আমরা, ঠিক আছে। এখন আমি ব্যাটারি লাগাবো। তো আমার বাসায় খুঁজে পুরাতন 2টি ব্যাটারি পেয়েছি আমি। একটি হলো আমার ছেলের যে মোটরের একটি ব্যাটারি, আর একটি বাসার পুরাতন ঘড়ির ব্যাটারি। তো লাগিয়ে দেখি কি হয়। স্প্রিং এর যে কন্ডিশন বা অবস্থা, এটি কিন্তু এত ভালো না।
স্প্রিংটি এক্সাইট। ওকে ওকে, এখন দেখি কি দেখাচ্ছে এখানে। এই এই ব্যাটারিগুলি খুলে গিয়েছে, আবার লাগাচ্ছি, আবার এই খুলিস না। কভারটা কোথায় পাবো? গেমসের যে সাউন্ডটা অনেকদিন পরে পেয়েছি আমি আবার। খুব সুন্দর একটা সাউন্ড, গান গাচ্ছে মনে হচ্ছে এখানে। এই আমার ঘড়ি চালু হয়ে গিয়েছে, দেখুন 12টা AM, 1 টুয়েসডে, 30 ডিগ্রি টেম্পারেচার শো করতেছে এখানে। আর আমি যা দেখতে পারতেছি ব্যাটারি চার্জ কম থাকার কারণে কিন্তু আমার লেখাটি স্পষ্ট হচ্ছে না। তো আমরা আমাদের সুবিধা মতো এখন কয়টা বাজতেছে, পরবর্তীতে আমরা টাইম সেট করে নিব। তো এটির সার্ভিস কেমন আমি কিছুদিন ব্যবহার করি, ব্যবহার করার পরে আমি একটি ভিডিও তৈরি করে জানাবো আসলে এটির সার্ভিসটি কেমন। তো আমার ইউটিউব চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর আমার সাথেই থাকুন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।